আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ফগ লাইটের দিন শেষ, এলইডি বাল্বের বাংলাদেশ। এই ভিডিওটার মাধ্যমে আমি আজকে সম্পূর্ণ ক্লিয়ার করব যে এলইডি বাল্বটা আমি ইনস্টল করেছি, এরকম একটা এলইডি বাল্ব যদি আপনারা ইনস্টল করেন তাহলে অবশ্যই আপনাদের কিন্তু ফগ লাইট প্রয়োজন হবে না। আমি আজকে এই ভিডিওটা দুইটা পার্টে বিভক্ত করেছি। এখন আপনারা দিনের আলোতে দেখতেছেন, দিনের আলোতে বেশি কথা বলবো না, সব কথা হবে রাতের আলোতে। কারণ রাতের বেলায় আপনার এলইডি বাল্বের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যায় এবং সর্বোত্তম টেস্টিং আপনাদের সামনে আমি দেখাতে পারবো। দিনের বেলা এলইডি বাল্বের কোনো টেস্টিং দেখাতে পারবো না। আমি আবার আপনাদের বলে রাখছি, এলইডি বাল্বের বাংলাদেশ, ফগ লাইটের দিন শেষ। ফগ লাইট লাগিয়ে বাংলাদেশ অযথা মামলা খাওয়ার সময় শেষ। এখন আপনারা এলইডি বাল্ব লাগান, ভালো ভালো এলইডি বাল্ব আফটার মার্কেটে পাওয়া যায়। আমি যেটা ইনস্টল করেছি ওইটা সম্পর্কে আজকে আমি কথা বলবো, এবং আরও কিছু এলইডি বাল্ব সম্পর্কে আমি কথা বলবো যেগুলো আফটার মার্কেটে পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই রিলেটেড আরও অনেক ইনফরমেশন পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। ফেসবুক পেজটা ফলো না করে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। থ্যাংক ইউ সবাইকে। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওটা অনেক শর্ট হচ্ছে। ভিডিওটা মেনলি তৈরি করা হচ্ছে গিয়ে একটা লাইট ইনস্টল করেছি, এই লাইটের সম্পূর্ণ রিভিউটা আর কি আপনাদের মাঝে দেওয়ার জন্য। লাইটটা কেমন পারফরমেন্স দিচ্ছে আপনারা সকলে জানেন। জিক্সার মনোটন থেকে শুরু করে এফজেডএস, তারপর আপনার এফজেডএস ভার্সন 3, ভার্সন 2, ফেজার, ডিসকভার, এছাড়াও আরও অনেক বাইকে দেখা যায় আপনার লাল লাইটগুলো দেওয়া হয়। লাল লাইটগুলোকে কি বলা হয়, হ্যাজাক লাইট বা এরকম একটা নামে বলা হয়। ওই লাল লাইটগুলো কিন্তু আপনার হাই রোডে বলেন, অন রোডে বলেন, কোনখানেই ভালো পারফরমেন্স করে না। আপনারা লাল লাইট জ্বালালে কতটুকু আলো পান যারা ইউজ করেন তারা আর কি এটা সম্ভবত ভালো জানেন। আমি জিক্সার মনোটনে বেশ কিছুদিন যাবৎ এই লাইটের প্যারা নিয়ে ভুগতেছিলাম, কারণ লাইট জনিত ইস্যুটা অনেক সমস্যা আমার ফেলেছিল। এর পরিপ্রেক্ষিতে আমি মার্কেটে বিভিন্ন লাইট ছিল, আপনার 7 স্টার ছিল, তারপরে দেখা যাচ্ছে আরও বিভিন্ন কোম্পানির লাইট ছিল। ওগুলো আমি অনেকের কাছে রিভিউ নিলাম, তারা ইউজ করছে, কেরম রিভিউ হচ্ছে। সো এগুলো আমি যেটা আর কি সবচেয়ে বেস্ট আমার মনে হলো, আমি যে লাইটটা লাগিয়েছি, সো নবসাইট, এই লাইটটা হলো সবচেয়ে ভালো। সো নবসাইট যে লাইটটা আছে, এই লাইটটা মোটামুটি ভালো আর কি আপনার বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। এখন এই লাইটের আলো কিন্তু আপনারা সামনে দেখতে পাচ্ছেন, আমি এটা কিন্তু লো বিমে আছে। আমি যদি এটাকে হাই বিমে দেই তাহলে আলোটা ঠিক এমন হবে। আর লো বিমের আলোটা তো আপনারা দেখতেই পেয়েছেন, হাই বিমের আলোটা কিন্তু বেশ ছড়িয়ে গিয়েছে। এটা যদি হাই রোডে যায় তাহলে কিন্তু একটা ফগ লাইটের মতো আলো দেয়। আর ফগ লাইট যদি আপনার না লাগাতে চান, আমি যেমন আপনার মামলার বয়ে ফগ লাইট লাগাতে চাই নাই শুরু থেকেই, না হলে আমি ফগ লাইট লাগাতে পারতাম। ফগ লাইট আপনার লাগালেও আমার এই লাইটের সমপরিমাণ টাকাই পড়তো। আমি এই লাইটটা আপনার যখন কিনেছি তখন এই লাইটটার প্রাইস ছিল আপনার 2200 টাকা। এখন এই লাইটটার প্রাইস আছে মার্কেটে কারেন্টলি 2000 টাকা, 200 টাকা লেস হয়েছে। আমি যখন কিনেছি তখন অবশ্য বাংলাদেশের ফুললি ডলার সংকটের সময় চলে। এখন তো মোটামুটি পরিস্থিতি স্টেবল হচ্ছে প্রতিনিয়ত। আমি যখন কিনেছিলাম তখন বাংলাদেশের ডলার সংকট একদিকে, আরেকদিকে বাংলাদেশের মুদ্রাস্ফীতি। এই কারণে অনেক ব্যবসায়ীরা কিন্তু আপনার দেখা যায় ডলার ক্রয় করে যে মালটা আনবে বিদেশ থেকে, ওই সুযোগটা পায় নাই তারা। ডলার আর কি ঘাটতি ছিল দেশে। সো এই কারণে সব প্রোডাক্টেরই দাম বেড়ে গিয়েছিল। আমি এটা লাগিয়েছি আপনার জুনে। সো এখন আপনার জুন গেল, জুলাই গেল, আগস্ট প্রায় শেষের দিকে। সো আমি প্রায় 3 মাস বলা চলে অলমোস্ট। সো 3 মাসে এটার পারফরমেন্স কতটুকু পাচ্ছি এটা আমি এখন 3 মাস ইউজ করে আপনাদের মাঝে রিভিউটা দিচ্ছি। এটা মোটামুটি আপনার একটা মিনি যে ফগ লাইটগুলো আছে ওই ফগ লাইটের সমান পরিমাণ আলোই দেয়। আপনারা দেখছেন যে এটা হলো হাই বিম, হাই বিমে কতটুকু আলো দেখছেন, আর এটা হলো লো বিম। সো লো বিমে কতটুকু দেখছেন, সো এটা কিন্তু আপনাদের সামনেই পারফরমেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে যে আপনার জিক্সার এসএফ আছে, সো জিক্সার এসএফ আপনার ওগুলোর মতোই আলো দেয় আর কি। হাই বিমে যে জিক্সার এসএফে যে আলোটা দেয় ওইটা এই লাইটে আপনার লো বিমের আলোর সমান। এটা আপনারা যদি বলেন যে প্রমাণ করে দেখান তাহলে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেখাতে পারবো। কারণ আমার জিক্সার এসএফ এফআই এবিএস আমার এক ফ্রেন্ডের আছে। সো এসএফ এফআই এবিএসে যেই লাইটের আলোটা হয় স্টক লাইটের, সে আলো থেকে আমি এই যে থার্ড পার্টি কোনো কোম্পানির লাইট যে ইনস্টল করলাম, সো এটা কিন্তু জিক্সার এফআই এবিএসের যে আপনার এই বিমের আলোটা সেটা কিন্তু এই লাইটে লো বিমে দেয়।
সো এটার হাই বিমের আলোটা কিন্তু বেশ, আপনার দেখতে পাচ্ছেন যে হাই বিমের আলোটা কিন্তু বেশ অনেকটুকু ছড়িয়ে যায়। আর লো বিমের আলোটা মোটামুটি একটু আর কি কম, কিন্তু জিক্সার এফআই এবিএস যেটা আছে ওইটার আপনার স্টক যে হাই বিম আছে, স্টক হাই বিম থেকে বেশি। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো স্টক হাই বিম থেকে বেশি, কারণ ওটা আমি একই রাস্তায় রাইড করেছি, একই জায়গায় মানে ইউজ করেছি। জিক্সার এফআই এবিএস যেটা আছে ওইটার স্টক লাইট আর এটার আপনার লো বিম আর ওটার হাই বিম দুইটাই সমান। আর ওটার হাই বিম আপনার স্টক লাইটের হাই বিম, আর এটা আপনার থার্ড পার্টি ব্র্যান্ডের হাই বিম। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা লাগাইছেন আপনার ব্যাটারিতে সমস্যা হতে পারে। ব্যাটারিতে সমস্যা হবে না, কারণ একটা রিলে আছে, আর রিলে থাকার কারণে আমি মনে করি না যে সমস্যা হবে। আর রিলেটা কি আপনারা অনেকে জানেন, কমেন্ট করে জানান, আমি রিলে সম্পর্কে একটা ভিডিও আপলোড দিব। সো আপনারা রিলে যদি লাগান, এটার সাথেই রিলে থাকে, লাগানোর বিষয় নাই আসলে। আপনি যখন এটা কিনবেন তখন এটার সাথেই রিলে থাকবে। সো রিলে সহ আপনাকে কিনতে হবে, আর রিলে এটা সহ আপনাকে লাগাতে হবে, তাহলে লাইটটা আপনার বেশ কিছুদিন লং লাস্টিং হবে। ইভেন দেখা যাচ্ছে লাইটের আপনার ব্যাটারিতে কোনো সমস্যা ফেলবে না। আসলে অনেকে দেখা যাচ্ছে এলইডি লাইটগুলো লাগাতে চায় না, যে ভাই লাইট লাগানোর ফলে ব্যাটারির চার্জ যাবে বা ব্যাটারি বসে যাবে, এমন কোনো সমস্যা হয় কি না। আমি তো লাগাচ্ছি অলমোস্ট দেখা যাচ্ছে আপনার 3 মাস প্লাস বা 3 মাসের মতো হয়ে যাচ্ছে। সো এখন আমার তো ব্যাটারিতে কোনো চার্জের সমস্যা হয় নাই। আর আমার বাইকটাও তো নতুন, আমি এটাতে আরও অনেক মডিফিকেশন করেছি, যেমন হর্ন মডিফিকেশন করেছি। আমার এখানে 2টা হর্ন, সো হর্নের ক্ষেত্রে আমি রিলে ইউজ করেছি। আপনারা হর্ন যদি লাগান তাহলে যে কোনো বাইকে তাহলে রিলে ইউজ করার চেষ্টা করবেন। রিলে ইউজ করলে ব্যাটারিতে ডিরেক্ট চাপটা পড়ে না। সো এটা কিন্তু আমার এখন হাই বিমে আছে। আর লো বিমের আলোটা দেখছেন যে লো বিমের আলোটা কিন্তু বেশ, আমি কিন্তু আপনার লাইটটা একটু উপরের দিকে উঠিয়ে দিছি। আপনারা যখন লাগাইবেন তখন লাইটটা একটু উপরের দিকে উঠাই দিবেন। নিচের দিক থাকে তো ম্যাক্সিমাম লাইটগুলো নিচের দিকে থাকে, সো আমি একটু উপরের দিকে উঠাই দিই যাতে ম্যাক্সিমাম সময় আপনার লো বিম দিয়ে এটা কাজ চলে যায়। সো এখন আপনারা যদি চান তাহলে এটা লাগাতে পারেন। ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। আমি ওনাদের স্ক্রিনে লাইটের নামটা দিয়ে দিব এবং ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজের নামটাও দিয়ে দিব। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ওনাদের একটা শপ আছে, সেটা হলো আপনার বাড্ডাতে পড়েছে। সো এটা হলো আপনার বাড্ডা প্রিমিয়াম শপিং কমপ্লেক্স। সো ওখানে আপনি যে ক্রয় করতে পারেন। আমি এখন আবারও বলছি, এটা কোনো পেড প্রমোশন ভিডিও না, আমি এটা লাগিয়েছি, আমার কাছে ভালো লেগেছে, এক্ষেত্রে আমি আপনাদের সামনে এটা রিভিউ দিচ্ছি। এখন হাই বিম আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো লো বিম। সো এমন আলো হলে কিন্তু একটা ফগ লাইট প্রয়োজন হয় না। আর ফগ লাইট বাংলাদেশের পুলিশ তো অনেক মানে ফগ লাইটের পিছনে, বাইকের পিছনে পড়েই থাকে, আর হর্নের পিছনে। সো আপনারা চেষ্টা করবেন যেগুলো আইনসঙ্গত না ওগুলো লাগানোর এড়িয়ে চলার জন্য, কারণ যেগুলো আইনসঙ্গত না ওগুলো লাগানো যদি এড়িয়ে চলেন তাহলে দেখা যাচ্ছে আপনিও সেফ থাকবেন, আপনার আশেপাশের মানুষগুলোও সেফ থাকবে। কারণ আপনার একটা সমস্যা হলে আপনার ফ্যামিলি এটাতে ইনভলভ হবে, ইভেন আপনার ফ্রেন্ড সার্কেলে ইনভলভ হবে। তো আপনি চেষ্টা করবেন সবসময় যে আইনসঙ্গত কাজগুলো করার জন্য। থ্যাংক ইউ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেমন ভিডিও তৈরি করা যায় একটি করে লাইক দিয়ে দিবেন।